মজুমদার চিরোপ্র্যাকটিক ফরিদ সাহেব ওনার বাড়ি কোথায়? বরুড়া লাকসামে। বরুড়া লাকসামে পড়ছে, ওনার বাড়ি লাকসাম এলাকায় পড়ছে বরুড়া। তো এই বরুড়ার আগে বরুড়া ছিল, বর্তমানে তো লাকসামে কেটে গেছে নাকি? না, আগে আমরা লাকসাম ছিল। উনি আমার এখানে 3 বছর আগে আসেন। ওনার লাম্বার প্রবলেম, লাম্বারের সমস্যা ছিল কোমরে, L5-S1 আমরা ঠিক করি এখন থেকে 3 বছর আগে। তো এই ওনাকে সব ডাক্তার সাহেবরা কি বলছে? অপারেশন করতে বলেছে। উনি এইভাবে বাঁকা হয়ে গেছেন, এভাবে বাঁকা হয়ে আসছে, তাই না? জি হ্যাঁ, একেবারে এক সাইড বাঁকা হয়ে গেছে। বাঁকা হওয়ার পরে আমার স্যার বলল যে অপারেশন করার ওইদিকে তাকায় বলেন। অপারেশন করার জন্য। তো আমি বলছি যে স্যার আমি যে অপারেশন করার পরে কি আমি সিধে হবো? স্যারে বলছে এটা আমরা গ্যারান্টি দিতে পারি না। তখন আমি 2-3টা ডাক্তারে দেখালাম, তারপরে MRI করালাম, হয়নি, কিছুই হয়নি। তো ওনার কাছে আসার পরে আমার বললো যে এটা ইনশাল্লাহ ঠিক হয়ে যাবো। যাক, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাকে ভালোই রাখছে। আজকে 3 বছর ধরে ভালোই আছি আমি। কাজ করব, সব করতে পারতেছি, আমি করতে পারতেছি। ফ্যামিলি লাইফ ঠিক আছে, সব ঠিক আছে। তো সব ঠিক আছে বলতে ওনার এই কোমরের সমস্যা হইলে যে আমি বাঁকা হয়ে গেছিলাম। যারাই অপারেশন করেন না কেন, আমরা অপারেশনের বিপক্ষে কথা বলি, যারা অপারেশন করবেন তারাই ভুল করবেন, তারাই কষ্ট পাবেন। আমার এক ভাই অপারেশন করে আমার আজকে বহুত সমস্যা আছে। সমস্যা আছে। তো অপর দিকে তোমরা তো এই থাকো দেশের বাইরে, চলে যাবা দেশের বাইরে, তোমাদের মোবাইল নাম্বার তো আমরা দিতে কষ্ট পাই। তোমার নাম্বারটা বলো। বাইরের নাম্বার বলবো? বাইরের নাম্বার দিয়ে বলবো। আমার বাইরের নাম্বার হলো 96598011434। যে কোনো নাম্বার আমার ফোন দিলে আমি বলে দিব স্যার কোথায় আছে আর আমি কোথায় থাকি বাইরের দেশে। আচ্ছা, তো সে আসছে রোজার মধ্যে। আজকে তার বোনকে নিয়ে আসছে আমার এখানে চিকিৎসার জন্য। অবশ্যই গিয়ে তো আমরা তার পুরনো রোগীর সাথে সাক্ষাৎ হইলে আমাদের কাছে ভালো লাগে। যে আমিও স্যারের সাথে যেখানে আসি দেশে স্যারের সাথে দেখা করি। সম্পূরক ভিডিও দিলাম। এই ভিডিওটা আসলে চিকিৎসার ভিডিও নয়, চিকিৎসা করেছি তার 3 বছর আগে। আমি ভালো আছি এই কারণে স্যার আমাকে বললো একটা ভিডিও বানানোর জন্য। এটা স্মৃতি স্বরূপ। খোদা হাফেজ।